অবাক করা ফুল পিঠা খাবো না সাজাবো। 1 ঘন্টা হাতের কারুকাজ শেষ করে ঘরের সবাইকে যখন খেতে দিলাম, সবাই তো দেখে হা। যে আপুদের হাজবেন্ড একটু বেশি রাগী, চাইলে এরকম ফুল পিঠা বানিয়ে রাগটা পানির মতো করে দিতে পারেন। অতিথি আপ্যায়নে অথবা বিকেলে চায়ের আড্ডায় প্রিয়জনের সাথে ভীষণ মজা করে খেতে পারেন এই ফুল পিঠা। তাহলে চলুন এই ফুল পিঠা বানানোর সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আই হোপ প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপি ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের পিঠার রেসিপিটাও করে দেখাচ্ছে আমার মেজু আপু। তো প্রথমে আমরা এখানে একটা ডিম ভেঙে নিলাম। তারপর একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপের চেয়ে সামান্য একটু কম চিনি। মিষ্টি আপনারা যে যেভাবে পছন্দ করেন ওভাবে দিলেই হবে। এখন হাত দিয়ে এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। ময়দার ডোটাকে একটু সফট করার জন্য দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল। এখানে 2 টেবিল চামচের মতো তেল ব্যবহার করছি। এখন হাত দিয়ে সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশানোর পর দিয়ে দিচ্ছি ডিমটা, যেটা আগে থেকে আমরা ভেঙে রেখেছিলাম। তারপর ময়দার সাথে এই ডিমটা খুব ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিব। তবে এই ডোটা একটু শক্ত টাইপের হবে, তেমন একটা সফট হবে না। আর এখানে আমরা কোনো পানি ব্যবহার করিনি। যদি আপনাদের কাছে মনে হয় সামান্য একটু পানির প্রয়োজন আছে, তাহলে একটু পানি ব্যবহার করতে পারেন। পানি ব্যবহার না করার কারণে এই ডোটা একদম শক্ত শক্ত টাইপের হবে, তবে তেমন একটা শক্তও না, আবার তেমন একটা নরমও না। তো আপনারা যদি মেজারমেন্ট কাপের ময়দার পরিমাণটা ঠিক রাখেন, তাহলে আপনাদেরও কিন্তু পানির প্রয়োজন হবে না। তো এই 1 কাপ ময়দার ডোটা রেডি হয়ে গেছে, এখন এক সাইডে রেখে দিচ্ছি। তারপর একই বাটিতে আরো একটি ডিম নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের চেয়ে সামান্য একটু কম চিনি। আমি আগেই বলেছি যে যেভাবে মিষ্টি পছন্দ করেন ঠিক সেভাবেই মিষ্টিটা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এখানে দিয়ে দিচ্ছি ফুড কালার। আমরা এখানে চায়ের চামচের হাফ চামচের চেয়েও কম ফুড কালার ব্যবহার করছি। আর এটা রেড কালার, আপনারা চাইলে যে কোনো কালার ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ মতো। এবার সব কিছু খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই চিনিটা যেন গলে যায়, ঠিক সেভাবেই কিন্তু আপনাকে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। অবশ্যই মেজারমেন্ট কাপের 1 কাপে দিবেন, এর চেয়ে বেশি কম দিবেন না, তাহলে কিন্তু একটা ডিম দিয়ে হবে না। আর না হলে কিন্তু আপনাকে পানি ব্যবহার করতে হবে। এখন সবকিছুকে একসাথে মেখে আগের মতো করে একটা ডো তৈরি করে নিতে হবে। আমি আগেও বলেছি এটা একটা শক্ত টাইপের ডো হবে, তেমন একটা নরম হবে না। তবে একটু সফট করার জন্য এখানে 2 টেবিল চামচের মতো রান্না করা রেগুলার তেল ব্যবহার করছি। রান্না করা রেগুলার তেল দিলে ডোটা অনেকটাই সফট হয়, তেমন একটা ড্রাই হয় না। আর যে কোনো ডিমের পিঠার ডোর সাথে যদি আপনি সামান্য একটু তেল ব্যবহার করেন, তাহলে কিন্তু পিঠাগুলি অনেকটাই নরম থাকে, খেতেও ভালো লাগে। না হলে কিন্তু অনেকটা শক্ত শক্ত টাইপের পিঠা হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো আমাদের এখানে দুনো কালারের ডো রেডি হয়ে গেছে। এখন এগুলিকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিব। ফিরে এলাম আধা ঘন্টা পর। এখন এক কালারের একটা ডো নিয়ে হাত দিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। একটু সময় নিয়ে মথে নেওয়ার চেষ্টা করবেন। আমরা প্রায় 10 থেকে 12 মিনিটের মতো এগুলোকে মথে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট মিনি বলের মতো করে কেটে নিয়েছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটুকু করে রেখেছি। লাল কালারের বলটা রেডি করা শেষ। এখন তৈরি করে নিব সাদা কালারটা। সেম একইভাবে আমরা কিন্তু এটাকে মথে নিয়েছি আর ছোট ছোট করে লুচি কেটে নিচ্ছি। 2 কালারের মিনি বল রেডি করা কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলোকে রুটি বানিয়ে নিব। তবে আমরা ছোট ছোট করে রুটি বানিয়ে নিব। এগুলির থিকনেসটাও একটু মোটা হবে, তবে তেমন একটা মোটা না, আবার তেমন একটা পাতলা না। সামান্য একটু ময়দার গুঁড়ি দিয়ে এখন ছোট করে একটা রুটি বেলে নিব। আর রুটিটা দেখেই বুঝে নিতে হবে কতটুকু এটার থিকনেস রেখেছি। রুটিটা বানানো হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনার সাহায্যে গোল আকার করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কাপ দিয়ে বা যে কোনো বাটি নিয়ে এভাবে কেটে নিতে পারেন।
আর রুটিটা কতটুকু থিকনেস রেখেছি আমি দেখিয়ে দিচ্ছি, বুঝতে পেরেছেন কতটুকু রেখেছি। ঠিক একইভাবে আমরা সবগুলো রুটি বেলে নিয়েছি। একইভাবে আমরা রেড কালারের রুটিটাও বেলে নিব। আর এখানে বেশি একটা কিন্তু পাতলা করা যাবে না, যেহেতু এটা পিঠা। তো আমরা থিকনেসটা তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এভাবে আপনারা বেলে নিলেই চলবে। এখানে 2 কালারের রুটি বানানো শেষ। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এগুলিকে ডিজাইন করে নিতে হবে, আর এই কাজটা আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। তো একটা রুটি থেকে মাঝখানে কেটে নিলাম, আবারও মাঝখানে কেটে নিলাম। এটাকে 4 ভাগে ভাগ করা হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার সাদা রঙের রুটিটাকেও আমরা একইভাবে কেটে নিব 4 ভাগ করে। প্রথমে মাঝখান থেকে কেটে নিব, এরপরে ঘুরিয়ে আবারও মাঝখান থেকে কেটে নিব। মোট 4 টুকরা হবে একটা রুটি। 2টা রুটিকে আমরা কেটে 8 ভাগে ভাগ করেছি, আর এই 8 ভাগ দিয়ে 2টা পিঠা হবে। 2 কালার থেকে 2টা রুটির অংশ নিয়ে মাঝ বরাবর সামান্য একটু পানি লাগিয়ে এটাকে একটু বটে দিতে হবে, আর এই কাজটা আপনাদেরকে দেখেই বুঝে নিতে হবে। একইভাবে আমরা কাটা রুটিগুলোকে পানি লাগিয়ে লাগিয়ে একটু একটু করে বটে নিব। এখন হচ্ছে একটার উপর একটা দিয়ে দিব, প্রথমে সাদা, তারপর হচ্ছে লাল, আবারও সাদা, তারপর হচ্ছে লাল। এখন সোজা করে নিলাম, আর হচ্ছে এরকম একটা কাঁটা দিয়ে চাপ দিয়ে ফুল করে নিব। আমরা এখানে চুলের কাঁটা ব্যবহার করেছি, চাইলে কলম বা যে কোনো কাঠের অংশ দিয়ে আপনারা এটা করে নিতে পারেন। তো অবশ্যই যেটা ব্যবহার করবেন সেটা ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নেবেন। এখন দেখেই বুঝে নেন, এই ফুলের মাথা দিয়ে একটু চেপে দিতে হচ্ছে, আর এখানে একটু একটু করে পানি লাগিয়ে দিতে হবে, না হলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তেলে ভাজবেন যখন, তখন কিন্তু খুলে যাবে যদি পানি দিয়ে না লাগিয়ে দেন। আমাদের এখানে প্রথম পিঠাটা বানানো কমপ্লিট হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি কেমন হবে। এই যে ঠিক এমনই হয়েছে। তো আমরা এখানে একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারেন। যেহেতু এটা ডিমের পিঠা, আপনি যেভাবে বানাতে চান ঠিক সেভাবেই কিন্তু হবে এটা। তো এখানে আমাদের সবগুলো পিঠা বানানো শেষ। এবার আরো একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি, কিছুটা ডো থেকে গেছে তাই আপনাদের সাথে এই পিঠাটা শেয়ার করছি। এটার নাম হচ্ছে সূর্যমুখী ফুল পিঠা। এই পিঠাটা অনেক বেশি মজার করে খেতে চাইলে আমরা ময়দা দিয়ে যে রুটিটা বানিয়েছি, আপনারা হচ্ছে চালের রুটি দিয়ে বানিয়ে নেবেন। আর মাঝখানে যে পুরটা ব্যবহার করেছি সেটা হচ্ছে অনেক বেশি নারকেল আর চালের গুঁড়ি চিনি দিয়ে বানিয়ে নেবেন। আর আমরা যেভাবে স্ক্রিনে দেখাচ্ছি ঠিক একইভাবে করে তৈরি করে নেবেন। পিঠাটা দেখতে সূর্যমুখী ফুলের মতো, তাই এই পিঠার নাম হচ্ছে সূর্যমুখী ফুল পিঠা। ঘরে যদি নতুন কোনো অতিথি আসে অথবা গায়ে হলুদের ডালাতে কিন্তু এই পিঠাটা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। খেতে যেমন ভালো লাগে, দেখতেও কিন্তু অনেক চমৎকার। আপনার রান্নার মাধ্যমে যদি কাউকে ইমপ্রেস করতে চান, দেন দিস রেসিপি ফর ইউ। এত সুন্দর পিঠা দেখে বা খেয়ে কেউ আপনার প্রশংসা না করে পারবে না। তো আমাদের সূর্যমুখী ফুল পিঠাও রেডি হয়ে গেল। আশা করছি স্ক্রিনে দেখে এই ফুল পিঠার রেসিপিটা খুব সহজেই বুঝতে পেরেছেন। এখানে আমি 2 কাপ ময়দা দিয়ে 3টা ফুল পিঠা তৈরি করেছি, আর হচ্ছে 20টার মতো পাতা পিঠা তৈরি করেছি। এখন এগুলোকে তেলে ভেজে নেব। এর জন্য আগে থেকে আমি তেল গরম করে রেখেছি, আর তেলটা খুব ভালো করে গরম করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর পিঠা ভাজার সময় অবশ্যই চুলার হিটটা মিডিয়াম করে রাখবেন, না হলে পিঠার উপরের সাইডটা লাল হয়ে যাবে আর ভিতরের সাইডটা কাঁচা থেকে যাবে। ফুল পিঠা ভাজা শেষ, এখন হচ্ছে পাতা পিঠা ভেজে নিব। আর এই পিঠাটা একটু লাল লাল করে ভেজে নিলেই চলবে। এত সুন্দর পিঠা তৈরি করে বিকেলের চায়ের আড্ডাটা প্রিয়জনের সাথে অনেক মজার করে উপভোগ করতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।